কেমন লাগতেছে হাঁটতেছেন মাছ একটা সিটে হয়ে গেল না টেস্টি একটা বার ফ্রাই করার পর একটা ফ্লেভার আসবে দিয়ে দিল চিলি সস মূলত রেড চিলি 5 রেড দেন এবারে খাবার এই যে দিয়ে দিচ্ছে পানির মধ্যে আমি এখন বসে আছি ঢাকা ইপিজেড ফুড ভিলেজে আর আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে দূর থেকে আসেন সেই ক্ষেত্রে কেউ ভিডিও দেখে আসে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে তাদের। তো খাবারগুলো অসাধারণ অনেক টেস্টি খাইতেও বেশ ভালোই লাগে মাছ এখন কি বানাইবেন এখন চিকেন মোমো বানাবো আচ্ছা তে বানান এটা হচ্ছে গাজর কুচি ধনেপাতা চিকেন তারপরে মোমো মশলা কাঁচা মরিচ আছে পেঁয়াজ কুচি আছে তেজপাতা কুচি আছে ঠিক আছে এখন আমরা মিক্স করব প্রথমে এগুলো সুন্দর করে মিক্স করতে হবে না সুন্দর করে মিক্স করতে হবে আর আপনাদের দোকানের নামটা কি দোকানের নাম আল্লাহর দান চাইনিজ এন্ড ফাস্ট ফুড এটা ইপিজেড ফুড ভিলেজ বলিভদ্র বাজার জি আর এখানে মানে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এখানে সকাল 10টা থেকে রাতের 12টা পর্যন্ত থাকা না সাপ্তাহিক কোনো বন্ধ নাই প্রতিদিনই খোলা আছে যে কোনো খাবার এখানে পাওয়া যায় সমস্যা নেই এটা মিক্স শেষ হয়ে গেছে এখন শীটের উপরেই করা হবে এটা কি চাউলের না এটা আটার হ্যাঁ আটার এখন শীট দিয়ে মোমো দিয়ে মিক্স করা হবে একটা শীটের উপরে একটা শীট দিয়ে তারপর সুন্দর করে করা হবে একটা তাহলে হয়ে গেল না করতে হবে ভাইয়া এটা 5-7 মিনিট স্টিম দিয়ে রাখতে হবে সবচেয়ে আমাদের এখানে মোমোটার সাইজটা একটু বড় ম্যাডামের কেমন লাগতেছে হাঁটতেছেন মাছ হ্যাঁ ভালো লাগতেছে 10 মিনিট পর 10 মিনিট পর আবার ফিরে আসলাম এই যে দেখেন খুব সুন্দরভাবে মোমো তৈরি হয়ে গেছে হ্যাঁ উপরে একদম সাদা ধোঁয়া বের হচ্ছে এই যে পরিবেশন করার জন্য গরম গরম খাইতে হবে গরম গরম তার টেস্টই আলাদা হ্যাঁ এই যে সস মোমো সস দিয়ে একটু দিই একবার টেস্ট করে দেখবেন যে কি রকমের টেস্ট হয় আচ্ছা ঠিক আছে বাটার দিয়ে দিন আর আমরা এখন তৈরি করতেছি এটার নাম কি রেড চিলি পাস্তা সোয়াবিন তাহলে একদম অরিজিনাল এই যে দেখেন ফ্রাই করার পর একটা ফ্লেভার আসবে ফ্রাই করতেছি ব্রাউন কালার হবে মানে আপনাদের এখানে যদি কেউ আসে জি তারা এইভাবে দেখে তারপরে সুন্দর করে মানে কি খাওয়াইতেছেন অনেকে আছে না যে পুরা তেল দিয়ে ভাইজা দেয় না আমাদের হ্যাঁ আপনি যদি আসেন এসে দেখতে পারবেন যে আসলে খাবারগুলো একদম ফ্রেশ চিকেন দিলাম ক্যাপসিকাম টমেটো সব দিয়ে দিন এটা দিয়ে আমি হালকা সতে করে নিচ্ছি এটা দেখ আলহামদুলিল্লাহ দিয়ে দিল পাস্তা এগুলো যে কাজ করতেছেন কত বছর হয় আমার এটা 10 বছর যাবত সল দিলাম পেপার এই যে চিনি দিয়ে দিলাম এটা একটু নাড়াচাড়া দেওয়া লাগবে গুঁড়া দুধ পাউডার মিল্ক এই জন্যই তো দাম বেশি দাম কিন্তু আমি কিন্তু ওই যে পাস্তার ভিডিও আরও অনেক করছি আপনারা এর আগেও দেখেছেন তো সেগুলো কিন্তু এরকম করে না ওই দেখা গেলো একটু টমেটো সস দেয় একটু গাজর দেয় দিয়ে একটু ডিম দিয়ে ওইভাবে বিক্রি করে ওইটা কিন্তু দাম কম যার কারণে মশলা ওই রকম দেয় না কিন্তু এখানে দেখেন অনেক মশলা দিয়ে দিয়েছে যার কারণে একটু দাম হয়তো অনেকের কাছে বেশি মনে হতে পারে কিন্তু খাবারটা অবশ্যই যাচাই করতে হবে যে কোনটা বেশি মজা সাদা গোলমরিচ হ্যাঁ আমার রুবেল ভাই যে খুব সুন্দর করে রান্না করতেছে আর রুবেল ভাইয়ের চেহারা দেখাইতেছে না এখানে অন্ধকার বিদ্যুৎ নাই হ্যাঁ এটা হচ্ছে চিলি সস সসটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে লাল টকটকা চিলি সস এটা
দিয়ে দিল চিলি সস। মূলত রেড চিলি পাস্তাটা ঝাল টক মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ঝাল টক মিষ্টি ভাব আসবে, খাইতে সুস্বাদু লাগবে। হ্যাঁ, এখন কিন্তু এই যে পাস্তার চেহারাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে রান্না করতেছে। বাহ, খুব সুন্দর হয়ে গেছে। চেরি ফল, অনেক সুন্দর লাগতেছে। দেন এই যে আমার ম্যাডাম দেখেন খুব সুন্দর করে খাবার এই যে দিয়ে দিচ্ছে পানির মধ্যে, পানির ভিতরে দিয়ে দিচ্ছে। আর মাছ কিন্তু দৌড়াচ্ছে, এই যে মাছ দৌড়াচ্ছে, এটা হচ্ছে রঙিন মাছ। ম্যাডামের ভালোই লাগতেছে, মাছ হাঁটতেছে আর মাছগুলো কিন্তু দৌড়াচ্ছে। কেমন লাগতেছে হাঁটতেছেন মাছ? হ্যাঁ, ভালো লাগতেছে, সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি এখন বসে আছি ঢাকা ইপিজেড ফুড ভিলেজের ভিতরে। এটা হচ্ছে আল্লাহর দান চাইনিজ ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। দেখেন এটা হচ্ছে একদমই চাইনিজ আইটেম। এই যে নিচে দেখো, এই যে অনেক সুন্দর সুন্দর মাছ ছেড়েছে। এটা হচ্ছে কালারিং ফিশ, গোল্ড ফিশ, মানে অনেক আইটেম মাছ আছে। আর এই যে পানির উপরে বসে যে খাওয়ার সিস্টেমটা, এটা এখানে এই প্রথম। তো আমি যে খাবারগুলো নিয়েছি এটা হচ্ছে চিকেন বারবিকিউ, আর এটা হচ্ছে মোমো, এটা চিকেন মোমো, আর এটা হচ্ছে চিকেন পাস্তা। তো এটার প্রাইস কত টাকা ম্যাডাম? এটার প্রাইস 100 টাকা। 120 টাকা। আর এই যে চিকেন মোমো দিছেন এটার প্রাইস কত? 120 টাকা। আর এখানে কি আছে? চিকেন বারবিকিউ, এটার প্রাইস কত টাকা? 120 টাকা। আমি তো তো অনেক কমাই আইটেম দিতে আছে। আর এই যে পানি আছে, এই পাশে টিস্যু আছে, আর আমারে বেশ চামচও দিছে। এগুলা বিল লাগবে না, কি সমস্যা নাই। আর আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে দূর থেকে আসেন, সেক্ষেত্রে আপনাদেরকে কাদের পাবে বেশি? ম্যাডাম আপনাদের পাবে এখানে? জি ইনশাআল্লাহ, অবশ্যই আমাকে পাওয়া যাবে। ম্যাডামের পরিচয়টা যদি একটু দিতেন। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আজিয়া খান। আমি হচ্ছে এই রেস্টুরেন্টের সব বলতে গেলে, আমার ভাই আছে একজন, আনোয়ার হোসেন, আমার হাজবেন্ড আছে। আচ্ছা আচ্ছা, আমরা তিনজনই আছি। ওনা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের যে যদি কেউ ভিডিও দেখে আসে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে তাদেরকে। 10% ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ, অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন। আর আপনাদের যে দোকানের যে মোবাইল নাম্বার যদি সমস্যা আছে, মোবাইল না কোনো প্রবলেম নাই, সবার ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি অনেকে দূর থেকে আসতে চায়, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। 01704326598। আচ্ছা ঠিক আছে। তো এখন আমি আসলে খাবারটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি কোনটা কেমন। আমি জি অবশ্যই প্রথমে মোমোটাই নেই। মোমোটার দিকে একটু ধরো দেখি ম্যাডাম, আপনি এক পিস নিয়ে দেখেন একটু। ওই যে এটা হচ্ছে টমেটো সস না চিলি সস? এটা চিলি সস। চিলি সস, জি এটা হচ্ছে চিলি সস। এই যে পারফেক্টলি চিলি আছে। সস দিয়ে একটা চিকেন মোমো নিয়েছি, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অসাধারণ। এই যে মরিচ, টাটকা একদম মরিচের একটা ফ্লেভার আছে। আর চিকেনটা দিয়েছে ওইটা ইনশাআল্লাহ সব টাটকা খাবার পাবেন আশা করি। এটা তো ইনশাআল্লাহ আমাকে এখানে তৈরি করে তারপরে বেস্ট দাও ট্রাই করব। তারপরে বেশ আমার কাছে ভালোই লাগতেছে। আমি আরেক পিস নিলাম, দেখি কি অবস্থা। খাবারটা একদমই গরম। না তোমরা একটু ট্রাই করো। খাইতেও মাশাআল্লাহ। তো ভাইয়া কেমন লাগছে আমাদের খাবারটা? মাশাআল্লাহ, খাবারটা খুব সুন্দর হয়েছে। আর যেহেতু খাবারটা গরম গরম, জিনিসটা এখানেই তৈরি করে ইনস্ট্যান্ট তৈরি করা হয়, তো সেই হিসাবে খাবারটা অনেক মজা, ভালোই লাগতেছে। তো আমি এই যে চিকেন বারবিকিউটা একটু দেখেন, এটা একটু দেখি কেমন হয়েছে। এটা এই যে অনেক, এই যে উপরে সাদা তিলও দিছে, দেখেন সাদা তিলও আছে। কি অবস্থা? বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা অনেক টেস্টি, যদিও ভিজা ভিজা দেখা যায় ভিতরে, কিন্তু অনেক খুবই crispy, স্পাইসি হবে এটা spicy, ইনশাআল্লাহ। আর খাইতেও বেশ ভালোই লাগতেছে। আমি কিন্তু এখন এই যে পানির উপরে বসে আছি, আর যারা বাচ্চা নিয়ে আসতে পারেন, দেখা গেল বাচ্চারা একটু আনন্দ পাইলো, মাছ দেখতে পারলো। আর এই ঢাকা শহরে তো মাছ একেবারেই মানে লাইভ যে মাছগুলো দেখাই যায় না, তো সেই হিসেবে মানে খাওয়া হলো, আবার একটু এনজয় করা হলো, সেক্ষেত্রে খারাপ হবে না। আর এটার ভিতরে আসতে তো টাকা লাগে না। জি না জি না একেবারেই জি না free। একেবারে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা মাছের উপভোগ নেবেন, খাবারও খাবেন ইনশাআল্লাহ। বারবিকিউটা খেলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এবার আমি একটু চিকেন পাস্তাটা খেয়ে দেখি। জি অবশ্যই। করে দিছে এই যে চিকেন পাস্তাটা কিভাবে তৈরি করছে সম্পূর্ণ তো ভিডিও আমি দেখিয়েছি। একদমই যে অনেকে আছে না ভাজা পুরা তেল দিয়ে ভাজে, ওইরকম না, একদম যে ফ্রেশ যে তেলটা, সয়াবিন তেলটা, ওইটাই দিয়েছে। তো সব কিছু একদমই টাটকা। আর আপনাদের যদি মনে হয় যে যে খাবারটা কিভাবে রান্না করলো এটা আপনি দেখতে চান, তাহলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এটা অনেক টেস্টি। হ্যাঁ, এটার মধ্যে যে পাউডার মিল্ক দিয়েছে, একটু চিনি দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। আর এই যে দিয়েছে বাটার দেওয়ার কারণে, মানে চিজ দিয়েছে দেওয়ার কারণে এই যে বেশ ভালোই লাগতেছে। মাশরুম, চিজ, বার্গার। তো খাবারগুলো অসাধারণ, অনেক টেস্টি, খাইতেও বেশ ভালোই লাগছে। তো ভাইয়া আপনার কাছে কেমন লাগছে? আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর খাবারগুলো ফ্রেশ, টাটকা, গরম। জি টেস্ট করেছি, সবগুলাই অনেক টেস্টি এবং সুস্বাদু, খাইতেও বেশ ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গুছিয়ে নেন, আরও আসবে, সমস্যা নেই। একজন আসসালামু আলাইকুম ম্যাডাম, আমরা কি কি খাইলাম? একটা চিকেন মোমো, একটা পাস্তা, আর একটা আছে চিকেন বারবিকিউ। টোটালে আমার কত টাকা হয়েছে? টোটাল আপনার হচ্ছে 360 টাকা। 360 টাকা, মাশাআল্লাহ। অনেক কিছু খেয়েছি, তো খাবারগুলোও বেশ ভালোই ছিল, বিশেষ করে পানিটা ফ্রি। আর যদি কেউ আসেন এই ম্যাডামরাই পাবেন এই দোকানে। আর ম্যাডামের ব্যবহার তো আপনারা দেখলেনই। খাবারের বিল রাখেন, ঠিক আছে।